परिवार बरसन बाली राधे मैया बरसन बाले राधे मैया बरसन बाली राधे मैया बरसन बाले राधा मैया बोल रे मनुआ बोल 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 मेरे रसना रसना लगा ले राधा नाम की रसना लगा ले राधा नाम की मन रसना लगा ले राधा नाम की मन रसना लगा ले राधा नाम की मन रसना लगा ले राधा नाम की ओ मन रसना लगा ले राधा नाम की ओ मन रसना लगा ले राधा नाम की आगे आगे राधा मेरे पीछे पीछे राधा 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 मोहन मुरली बजाए घनश्याम की मन रसना लगा ले राधा नाम की मोहन मुरली बजाए घनश्याम की मन रसना लगा ले राधा नाम की अच्छा बोलचे मूलर कथा मने আছে এই যে মূলর কথা বললাম বলবো মূলর কথা এখন কি হয়েছে এক ব্রাহ্মণ ঠাকুর তার ভীষণ বিরাট সবজির বাগান সবজি চাষ করত সে মূলো চাষ করত উচ্ছে বেগুন পটল এই সব চাষ করত এখন প্রত্যেক দিন তার ওই চাষকে ফসলকে নষ্ট করে চলে যায় রাতের বেলা হরিবল হরিবল আস্তে আস্তে ও বাবা আস্তে আস্তে ব্রাহ্মণ ঠাকুর সবজি চাষ করত তার সবজিকে কে রাতের বেলা খেয়ে পালিয়ে যেত ব্যাপারটা কি ব্রাহ্মণ মনে মনে ভাবলো দেখতে তো হবে আমাকে তা সারা রাত না ঘুমিয়ে ওই সবজি বাড়ির কাছে জেগে বসে আছে এখন একটা রাতের বেলা একটা সাপ এই প্রকাণ্ড চেহারা এখন একটা রাতের বেলা গভীর রাতে একটা সাপ এখন এই সবজি খাচ্ছে তখন তাকে ধরে ফেলেছে এবং লাঠি নিয়ে মারতে গেছে যখনই লাঠি নিয়ে মারতে গেছে সাপটা তখন কথা বলছে এই যে ঠাকুর মশাই আপনি আমাকে মারবেন আমি কে জানো আমি সেই স্বর্গ থেকে এখানে এসেছি স্বর্গ থেকে তুমি আমার ফসল নষ্ট করতে এসেছো তুমি স্বর্গ থেকে তোমার ফসল আমার বড্ড ভালো লাগে আমার বড্ড ভালো লাগে বলে তার জন্য আমার এত লোভ লেগে গেছে তোমার ফসলের দিকে তার জন্য আমি না থেকে থাকতে পারি না আমি তোমার এই সবজি বাগানে এসে আমি সবজি খাই আচ্ছা তুমি যে স্বর্গ থেকে এসেছো আমাকে স্বর্গে নিয়ে যাবে হরি বল হরি বল তখন সার তখন বলছে তুমি স্বর্গে যেতে চাও হ্যাঁ যদি যদি তুমি আমাকে নিয়ে যাও তাহলে নিশ্চয়ই যাব তাহলে শোনো কালকে রাতের বেলা তুমি বেরিয়ে আসবে তোমার তোমাকে নিয়ে যাব এই বলে ব্রাহ্মণ গিয়ে বলেছে কাকে না ব্রাহ্মণীকে ব্রাহ্মণী তখন বলছে স্বামী তুমি কি একা যাবে নাকি আমিও যাব তোমার সঙ্গে স্বর্গে সবাই বলে স্বর্গ স্বর্গ স্বর্গে তোমার সঙ্গে আমিও যাব বাবা মায়েদের মুখে পেটে কথা থাকে না অভিশাম আছে পেটে কথা থাকে না সে সর কথা উজাড় করে বের করে দেয় এখন গ্রামে কিছু কিছু মা বাবাকে বলেছে আমার স্বামীর সঙ্গে কালকে আমি স্বর্গে যাব তাকে বলেছে ওকে বলেছে তাকে বলেছে সবার ঘরে ঘরে কি বলেছে তা সবাই বেরিয়ে পড়েছে এক লাইনে স্বর্গে যাবে তা সবাই যখন যাবে সার সবাই কিনে যাচ্ছে সার বলছে শোনো আমার লেজটা ধরো প্রথম ব্রাহ্মণ ঠাকুর ধরবে তারপর ব্রাহ্মণী ধরবে তারপর আর যারা আছে সবাই এক লাইনে থাকবে এই বলে সার উড়ে উড়ে যাচ্ছে স্বর্গে আর ব্রাহ্মণী যে স্বামীকে ধরেছিল স্বামীর পর আর যারা ছিল ঝুলে ঝুলে যাচ্ছে যেতে যেতে বলছে কত সুন্দর সবজি বাগান এত বড় কত বড় বড় বেগুন যারা নিচে ঝুলে আছে ওদেরকে বলছে কত বড় বড় বেগুন কত বড় বড় কুমড়ো লাউ সব ছেড়ে পালিয়ে যাচ্ছে কত বড় বড় মূলা বড় বড় মূলা নিচে যে ছিল মূলাগুলো কত বড় তখন যে ঝুলে ছিল মূলো কত বড় যখন হাত দিয়ে দেখাতে গেছে হাত ছাড়া হয়ে গেছে যখন হাত ছাড়া হয়ে গেছে ব্রাহ্মণীর পর থেকে যারা নিচে ছিল ব্রাহ্মণী থেকে সবাই ধপাস করে নিচে পড়ে গেল গো হরি হরি
আর স্বর্গে যাওয়া হলো ওই মুলাই দোষ করে ফেললো হরিওয়াল ওই মুলো যদি দেখে ফেলে না আর কিছু হবে না রাধে রাধে প্রত্যেক দিন হরি নাম গাইবেন ছেলে মেয়ে সবাইকে সঙ্গে নিয়ে হরি নাম ছাড়া যে আমাদের গতি নাই গো এত সুন্দর কসমেটিক সাবান লাগাচ্ছি শ্যাম্পু লাগাচ্ছি দেহটাকে কত সুন্দর যত্ন করছি এই দেহটা কতদিন কেহ কাটে ঝরে রব্বাস কেহ পাকায় দড়ি চারি জনাতে কাঁধে কইরা চারি জনাতে কাঁধে কইরা বলিবে হরি হরি রহিল রে তো সাধের ঘর বাড়ি রহিল রে তো সাধের ঘর বাড়ি কেহ কাটে ঝাড়ে রবাস কেহ পাকাই দড়ি চারি জনাতে কাঁধে কইরা চারি জনাতে কাঁধে কইরা বলবে হরি হরি রইল রে তো গৌর হরি বল মরলে ভাই কাঁদবে মাস এক দুই বউ কাঁদবে দিন চারি যে বউকে এত আদর করলাম যে বউকে এত মনে উজাড় করে ভালোবাসা দিলাম যাকে ভালোবাসার জন্য সংসারে এলাম তাকে ভালোবাসতে ভুলে গেছি আর যাকে ভালোবাসলাম সে তোমাকে ভুলে গেছে মরলে ভাই কাঁদবে মাস এক দুই বউ কাঁদবে দিন চারি মরলে ভাই কাঁদবে মাস এক দুই বউ কাঁদবে দিন চারি মা জননী কাঁদিয়া ফেরে মা জননী কাঁদিয়া ফেরে সারা জনম ধরি গৌর হরি বল রে তো সাধের ঘর বাড়ি রইল রে তো সাধের ঘর বাড়ি ও মাইরা কবে একটা থালা কিনেছি কবে একটা কড়াই কিনেছি এক কাঠা দুই কাঠা করে জমিন কিনেছি একটু একটু করে টাকা পয়সা সঞ্চয় করে ঘর বাড়ি তৈরি করলাম এত সুন্দর সাজানো বাগান তৈরি করলাম কত কষ্ট কইরা রে মা কইরাস ঘর বাড়ি কত কষ্ট কইরা রে মো কইরাস ঘর বাড়ি কত কষ্ট কইরা রে মন কইরাস ঘর বাড়ি কত কষ্ট কইরা রে মন কইরাস ঘর বাড়ি শেষে কি হলো আগুনে পুড়িবে না মাথা মারবে বাসের বাড়ি রইল রে তো সাধের ঘর বাড়ি রইল রে তো সাধের ঘর বাড়ি মৌমাছি দেখেছেন মৌমাছি বাবা মৌমাছি মৌমাছিকে মধু খায়
মধু কে খায়? মানুষ খায়। কিভাবে খায়? প্রথমে আগুন নিয়ে গিয়ে মৌচাককে পুড়িয়ে দিল। মৌমাছি এত কষ্ট করলো, এ ফুল ও ফুল সে ফুল সে ফুল থেকে কত কষ্ট করে নিজে না খেয়ে সঞ্চয় করে রাখলো। শেষে আমরা গিয়ে আগুন লাগিয়ে মৌমাছিকে পুড়িয়ে দিই, পুড়িয়ে দিয়ে মধু সংগ্রহ করে আমরা ঘরে বসে খাই। তদ্রুপ আমরাও মৌমাছির মতো কষ্ট করে সঞ্চয় করে মৌমাছির মতো মৌচাক তৈরি করলাম, এত সাজানো বাগান তৈরি করলাম। শেষকালে আমি যখন মরে যাব আমাকেও পুড়িয়ে দেবে আমার সাধ্য শান্তি করে। তারপর তোমাকে ভুলে গেছে গৌর হরিবাই। তুমি যে সংসারের জন্য এত কিছু করলে, তুমি যে এত সব করলে, তুমি যে একটা মানুষ ছিলে, ভুলে যেও না যেটা আজ আমার কালকে অন্য কারো, সেটাকে তুমি নিজের ভাবিয়া প্রসন্নতা হইতেছো, সেই প্রসন্নতাই তোমার দুঃখের কারণ। রাধে রাধে। সংসারে ছেলের জন্য করে গেলাম, মেয়ের জন্য করে গেলাম, কারোর কাছে ভালো হতে পেরেছে? কারোর কাছে ভালো হতে পারিনি, শুধু সংসার সংসার করি, মিছে গেল কাল, লাভ না হইল কিছু, শুধু ঘটিল জঞ্জাল। কিসের সংসার? ওই ছাড়ো মায়াবাজি প্রায়, ইহাতে শুধু মমতা করে বৃথা দিন যায়। যেদিন শ্মশানে শরীর মম পড়িয়া রহিবে, বিহঙ্গ পতঙ্গ সবাই ভক্ষণ করিবে, কুকুর শৃগাল সব মহোৎসব করবে এই দেহটাকে নিয়ে। মা গো, আর একটা কথা, সৎসঙ্গ করবেন, সৎসঙ্গ করলে স্বর্গে বাস হবে, আর অসৎসঙ্গ করলে গরু ছাগলে মুড়ে খাবে। গৌর হরিবাই। সৎসঙ্গে স্বর্গে বাস, চাণক্য পণ্ডিত বলেছেন, কেবল বিরত করে পাপ পত্র হতে, তোমার আপন বন্ধুকে কেবল বিরত করে পাপ পথ হতে, যে তোমার পাপ পথ থেকে কেড়ে নিয়ে আসবে, টেনে নিয়ে আসবে, কেবল বিরত করে পাপ পথ হতে, কে তোমার সুজস গান করে নানা মতে, কে তোমায় পূর্ণ পথে দিয়ে যেতে চায়, কে তোমায় বিপত্তি কালে ফেলে না পলায়, কে তোমার গুপ্ত কথা করে গোপন, জানো নাকি তুমি তার বন্ধু সেই জন। চা দোকানের বন্ধু পাবে, মদের দোকানের বন্ধু পাবে, হরি নামের এই পথের বন্ধু পাবে না। শাস্ত্রে বলেছে, যার মুখে ভাই হরি কথা নাই, যার মুখে হরি কথা নাই তার মুখ পানে চেয়ো না। যার মুখে হে ভাই হরি কথা না তার মুখ পানে চেয়ো না। যার মুখ দেখি ভুলে যাবে হরি, যার মুখ দেখি ভুলে যাবে হরি, যার মুখ দেখলে হরি তোমাকে ভুলে যাবে, তার মুখ পানে চেয়ো না। যার মুখে ভাই হরি কথা নাই তার মুখ পানে চেয়ো না। যার মুখে ভাই হরি কথা নাই তার মুখ পানে